একটা জিনিস দেখাচ্ছি দেখেন, এই স্টিলের বলটায় যে কাট লাগানো আছে, এইটার নাম হচ্ছে টার্বো ফ্যান। এই ফ্যানটা কি করে জানেন তো? ঘরের ভিতরে যত গরম হাওয়া আছে বার করে দেবে, আর গরম হাওয়া বেরোলেই তো ঠান্ডা হাওয়া ঢুকবে ভেন্টিলেশন দিয়ে। তো এই জিনিসটার জন্য কিন্তু কোনো টাকা খরচা করতে হয় না, কারণ ইলেকট্রিসিটি লাগেই না। প্রকৃতিতে হাওয়া দেবে আর ওই যে কাঠ লাগানো আছে গায়ে, ও স্মুথলি ঘুরতে শুরু করবে। ঠিক যেটা এক্সস্ট ফ্যান করে ইলেকট্রিসিটির মাধ্যমে, এটা ন্যাচারাল এক্সস্ট ফ্যান। এরকম আপনারা কোথাও দেখে থাকলে অবশ্যই কমেন্ট করেন। দেখা হবে পরে।